Hello viewers, welcome to my channel Tofa USA again. Viewers, এই মুহূর্তে আমি আছি আমেরিকার নিউ ইয়র্কের গিল্ডারল্যান্ড এরিয়ায়। আমেরিকার যে এলাকায় আমরা বাস করি এখানে এখন ফল সিজন চলছে এবং এই ফল সিজনে এই এলাকার প্রকৃতি কালারফুল হয়ে যায়। আপনারা আমার পিছনে দেখছেন গাছের পাতাগুলো কালারফুল হয়েছে। অবশ্য এখন শেষ মৌসুম এবং ঝরে পড়ছে। আমি এই মুহূর্তে একটি ছোট্ট পার্কে এসেছি এবং এই পার্কের গাছগুলো কেমন হলুদ হয়েছে সেগুলো এই ভিডিওতে আমি আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। সঙ্গে থাকুন প্লিজ। ভিউয়ার্স, আপনারা দেখুন এই যে ছোট ছোট গাছগুলো কি চমৎকার হলুদ বর্ণ ধারণ করেছে। কিছু কিছু গাছের পাতা লাল হয়, কিন্তু এখানকার এই পাতাগুলো হলুদ হয়েছে এবং আপনারা দেখছেন অলরেডি মৌসুম শেষ, যে কারণে গাছের পাতাগুলো ঝরে পড়তে শুরু করেছে এবং আপনারা নিচে দেখুন হাজার হাজার পাতা এই ঘাসের উপর পড়ে কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। চোখ জোড়ানো সৌন্দর্য। ওয়াও, জাস্ট ওয়াও। এই গাছগুলোর পাতা অলরেডি ঝরে পড়েছে আর এদিকে দেখুন এগুলো এখনো কিছুটা রয়েছে। দেখুন এখানে এই গাছটা দেখুন, এটার পাতাগুলো কিছুটা লাল এবং আপনার যে ম্যাপলউড পাতার কথা শুনে থাকবেন সেই ম্যাপলউড গাছ এটা। বাহ, বাতাসে দেখুন কি চমৎকার। এবং এপাশে দূরে আপনারা আরো দেখুন এই গাছগুলো কিছুটা রঙিন, অর্থাৎ লাল এবং হলুদের মিশ্রণ। আপনাদের যদি আমি আরো 10-15 দিন আগে এই ভিডিওটি করে দেখাইতে পারতাম তাহলে পূর্ণ গাছের পাতাগুলো দেখাইতে পারতাম এবং সেগুলো এক অপরূপ সৌন্দর্য ছিল। এদিকে দেখুন কিছু কিছু গাছের পাতা এগুলো একটু লাল প্রকৃতির। এখানে দেখুন কয়েকটি গাছ রয়েছে, অসাধারণ সৌন্দর্য। এটা সচক্ষে দেখলে ভিডিওর থেকে অনেক অনেক বেশি সুন্দর লাগে। ফল সিজনে কালারফুল গাছগুলোর পাতা নর্মালি 2-3 সপ্তাহ মতো থাকে, তারপরেই ঝরে পড়ে। দেখুন গাছের নিচ দিয়ে কি পরিমাণ পাতা ঝরে পড়েছে। এই যে দেখুন গাছের পাতাগুলো কিভাবে ঝরে পড়ছে বাতাসে। জাস্ট ওয়াও। এখানে এই গাছটা দেখুন, এটা একটু লাল প্রকৃতির। এই লাল প্রকৃতির গাছগুলো অনেক সুন্দর দেখা যায় এবং এগুলোর উপরও আমি একটি ভিডিও আপনাদের জন্য আপলোড করব। দেখুন কি অসাধারণ সৃষ্টি, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এই ছিল আমেরিকার নিউ ইয়র্কের গিল্ডারল্যান্ড থেকে ফল সিজনে গাছের পাতা রঙিন এবং ঝরে পড়ার উপরে ছোট্ট একটি ভিডিও।
এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।